আজকে কেক দিয়ে কি কি মাছ ধরলাম সেটাই তোমাদের দেখাবো এই ভিডিওতে। রনিত আজকে একটা কেক নিয়ে এসে বলছে আজকে কেক দিয়ে মাছ ধরে দেখা। তাই রনিত প্রথমে একটু কেকের অংশ নিয়ে বড়শিতে লাগিয়ে নিয়ে বড়শিটাকে জলে ফেলে দিল। বড়শিটাকে ফেলতেই মাছের ঠোকাতে লাগলো। ঠোকাতে মাছের ছিপের কলটাকে ডুবিয়ে নিয়েছিল, কিন্তু মাছ উঠলো না। তারপর বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর রনিত একটা মাছ তুললো। এই মাছটা ছিল একটা জাপানি পুঁটি মাছ। আমি তো মাছ না ধরতে পেরে বসে পড়লাম, তাও রনিত মাছ ধরে যাচ্ছিল। আবার কিছুক্ষণ পরেই দেখি রনিত আর একটা মাছ ধরে ফেলেছে। মাছটাকে উপরে আনতেই দেখি এই মাছটা ছিল একটা ছোট সাইজের ঢ্যাপা মাছ। মাছ দুটোকে ধরতে পেরে তো রনিত খুশি হয়ে গিয়েছিল।